বৈদ্যবাটী পৌরসভার 23টি ওয়ার্ড বিশিষ্ট এই পৌরসভা আজকে কিন্তু শপথ গ্রহণের অনুষ্ঠান ছিল। সেখানে দল থেকে ইতিমধ্যেই কিন্তু পিন্টু মাহাতোর নাম চূড়ান্ত করা হয়েছিল। আজকে যখন এই পিন্টু মাহাতো শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়ে শপথ নিতে যান, তখন কিন্তু ওই যেখানে শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে কিছু তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখাতে চায় এবং দেখায়, এবং সেখানে তাদের বক্তব্য যে এই চেয়ারম্যানকে তারা মানবেন না, কারণ যে এইখানকার জনপ্রিয় নেতা হিসেবে সুবীর ঘোষ তাকেই যেন চেয়ারম্যান করা হয়, কিন্তু পিন্টু মাহাতো চেয়ারম্যান হিসেবে শপথও নেয় এবং সুবীর ঘোষ যেটা জানান যে দলের আমরা কর্মী, আমরা সব সময় দলের কথা মতোই চলবো এবং পিন্টুকে নিয়েই আমরা সহকর্মী, যেহেতু পিন্টুকে নিয়েই আমরা কাজ করব, দলের আবেগে কেউ কারো বিরুদ্ধে ক্ষোভ দেখাতে পারে এর সাথে তাদের ব্যক্তিগত ব্যাপার। অন্যদিকে পিন্টু মাহাতো যেটা জানান, ধন্যবাদ সৌরভ। অন্যদিকে মুচলেকা নিয়ে শীর্ষ নেতৃত্বের কাছে কালনার কাউন্সিলরদের ভুল স্বীকার। কালনা পুরসভা কাণ্ডে ক্ষমা চেয়ে চিঠি দিচ্ছেন 17 জন তৃণমূল কাউন্সিলর। বহিষ্কারের পরে নিঃশর্ত ক্ষমা চেয়ে নেতৃত্বকে চিঠি তপন পোড়েলের। তপনকে দলে ফেরানো হবে কিনা সিদ্ধান্ত নেবে শীর্ষ নেতৃত্ব, এমনটাই সূত্র মারফত খবর। 12 জন বিক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলরের সমর্থনে চেয়ারম্যান হয়েছিলেন তপন পোড়েল। নেতাজি ইন্ডোরে কালনার কাউন্সিলরদের নিয়ে অরূপ বিশ্বাসের বৈঠক। এটা আমাদের দলীয় সভা, আমরা তো সমস্ত জায়গারই কাউন্সিলরদের নিয়ে বসছি, কথা বলছি, আলাপচারিতা, উন্নয়নের নতুন রূপরেখা সেগুলো নিয়ে আমাদের আলোচনা ছিল, উন্নয়নের রূপরেখা তৈরি করা ছিল। আমার সঙ্গে সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আমাদের দলের নেতা বর্ধমানের এবং মন্ত্রী স্বপন দেবরা, সবাই মিলে ওদের সঙ্গে আলোচনা করলাম কীভাবে উন্নয়ন করা যায়, কীভাবে সংগঠনকে আরও শক্তিশালী করা যায়, মূলত সেই নিয়েই আমাদের আলোচনা হলো। সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত। সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ, সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ঠুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।